আমরা এখন শিকদার গোট ফার্মে ঢুকছি। ঠিক আছে, শিকদার গোট ফার্ম হাবড়া, শিকদার গোট ফার্ম হাবড়া। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উঠছি। এখন আমরা এই গোট ফার্মের ভিতরে ঢুকবো, এখানের পরিবেশ দেখব। এন্ট্রি পথ এটা, কাঠের নিচে কাঠের পাটাতন করা, 3 ফুট উঁচু মাটি থেকে কাঠের পাটাতন করে করা। এইটা হচ্ছে একটা পাঠা, এটার নাম রয়্যাল। এর বয়স আনুমানিক 1 বছর 9-10 মাস হবে। এইটা একটা শিফট, এইটা একটা শিফট, এইটা একটা শিফট, এইটা একটা রুম, এইটা একটা রুম, দুটো রুম পাশাপাশি। এইটা ফিমেল রুম, এটাও ফিমেল রুম। এটা ব্ল্যাক বেঙ্গল রুম করা, টোটাল 12 স্কোয়ার ফুট, আর ফিমেলটাও 12 স্কোয়ার ফুট। উপরে পাটখড়ি দিয়ে ঢাকা, গরম থেকে দূরে থাকার জন্য এই ব্যবস্থা করা। নিচে কাঠ, চারিপাশ দিয়ে টিনের এবং মিডিলে নেট, পলিথিন দেওয়া, নেটের সাইডে ঢাকা আছে কারণ রাতে শীত লাগে, ঠান্ডা পড়ে গেছে এখন। এটা হলো নেহা, এর বয়স 17 মাস, এর বয়স 17 মাস। এ 2 দাঁত এসেছে, এ এখনও ডাকা আরম্ভ করেনি। একবার ডেকেছিল একদিনের জন্য, সেটা অফ হয়ে গেছে। 15 দিন আগে আবার ডাকবে, এই পূর্ণিমা গেলেই আবার ডাকবে। এই ফিমেল রুমে একটা বিদেশি আছে, আরও ছাগলগুলো ছিল, তারা চলে গেছে সেলে। ব্ল্যাক বেঙ্গল আছে এই সাইডে। টোটাল ঘর 20 ফুট বাই 20 ফুট আপাতত। এই সাইডে ঘর হবে, তার প্ল্যান চলছে। এই সাইডে ঘর হবে, তার প্ল্যান চলছে। এবার ব্ল্যাক বেঙ্গল দেখি আমরা। ব্ল্যাক বেঙ্গল, এই একটা ব্ল্যাক বেঙ্গলের মধ্যে একটা অন্য জাত, ঠিক আছে, দেশি ক্রস, সব দেশি। দুটো আছে ক্রস, আর সব দেশি। দেশি ছাগলের মূলত ফার্ম ছিল, তার সঙ্গে অ্যাটাচড করে বিদেশি এগুলো ঢোকানো হচ্ছে। আপাতত কোনো সেলের নেই, সব হলো ফার্মের। সেলের কোনো কিছু নেই, সেলের যাচ্ছিল, বিক্রি হয়ে গেছে। নমস্কার, শিকদার গোট ফার্মে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আপনারা সবাই আসবেন এবং এখানে পরিদর্শন করবেন, দেখবেন, সুবিধা অসুবিধা শেয়ার করবেন। নমস্কার, রাখি।